এখন ইকো পার্কের সামনে দিয়ে বাড়ি যাচ্ছি। রওনা দিয়েছি বাড়ির জন্য। বিশ্ব বাংলা গেট থেকে বেরিয়েছি এই প্রায় 10 মিনিট হচ্ছে। এখন ইকো পার্কের সামনে দিয়ে আমরা রওনা দিচ্ছি, বাড়িতে যাচ্ছি। বাড়ি যেতে প্রায় 1 ঘন্টা লেগে যাবে আমাদের। দেখা যাক কতক্ষণ লাগে। এখন রাস্তায় আছি। বাড়ি থেকে বলে এসছি যে একটু নর্মাল লোকালে পৌঁছি, ঠিক আছে? অনেক দূরে চলে এসেছি, মা যাবে না। জানতে পারলে কিন্তু অনেক ধোকা দিতে পারে। দিতে পারে মানে কি দিয়ে দিচ্ছে, কাউকে কিছু বলিনি। আর এটা হচ্ছে ইকো পার্কের 3 নম্বর গেট। আপনারা দেখে নিন, ইকো পার্কের 3 নম্বর গেট। ইকো পার্কের 3 নম্বর গেট। খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ ইকো পার্কে ঘুরতে আসবো আমরা। এখন ইকো পার্কের বাইরে থেকে যাচ্ছি। এখানেই দেখতে পাবে আশেপাশে তাজমহল শেষের দিকে। এই যে সামনেই আছে। রাস্তা চিনতে পারবে তো, এই যে ইকো পার্ক। ও, তাজমহল দেখে নিই একটুখানি আমরা। এই যে তাজমহল দেখে নিন বন্ধুরা। আমরা এখন তাজমহলের সামনে দাঁড়িয়ে আছি। ওটা চায়নার একটা গেট ওখানটায়। ও, ভিতরে তো ঢুকতে পারলাম না, পরে একদিন ঢুকবো। আর আজকে এখন বাইরে থেকেই ফটো তুলে নিই আমরা আপাতত। আমরা এখন দাঁড়িয়ে আছি মেন রোডের উপরে ফটো তোলার জন্য। অনেক কিছুই আছে এখানটা, দেখে নিন। পাশে আর একটা জিনিস আছে, এই যে এখানে তাজমহল বানানো আছে। চলে আসো মনুল্লাহ। যাই বাড়ির দিকে আমরা। অনেক ঘুরে নিয়েছি আমরা। দেখি আমার দাদা কেমন ফটো তুলে এনেছে। পেয়েছে তুলতে? ও ভাই, আমি তুলবো একটা নাকি আমার ফোন দিয়ে? হেভি তো লাগছে গো। আপনাদের দেখে নিন কেমন লাগছে। ও, আমি একটা তুলবো ভাবছি গো। হেভি হয়েছে। আর এই যে গেট বানানো আছে ওই যে, ছাড়ো। এটাও একটা জিনিস। পুরো পৃথিবীতে 7খানা যে হচ্ছে স্মৃতিসৌধ আছে, তার মধ্যে সবকটা আছে এর মধ্যে। আইফেল টাওয়ার আছে ওইদিকে কোথাও, আছে আইফেল টাওয়ার। চলো বস, এটা হচ্ছে মিশরে না চায়নার কোথায় একটা এটা। চলো, কপাল ভালো কিন্তু ফটো তুলে নিয়েছে। পাঠিয়ে দিও আমাকে, হ্যাঁ। আমরা বাইরে থেকেই দেখে নিয়ে মজা করলাম, ভিতরে তো এখন ঢুকলাম না। নেক্সট টাইম ইনশাল্লাহ ঢুকবো একদিন। সবাই আসবো, একটা ব্লগ ভিডিও বানাবো একদিন। এখন শুধু বাইরে থেকে দেখে আমরা বাড়ি যাচ্ছি। রাত হয়ে গেছে, না হলে বাড়িতে মা বকাঝকা করবে। মাকে কিছু না বলেই বেরিয়েছি আমরা। মাকে বলেছি আমরা চা খেতে এসেছি, লোকালে ঘুরছি। এই বাসওয়ালারা না বহুত হারামি হয়ে খেলা। বাসওয়ালা টোটোওয়ালারা যেখানে হাত তুলবে সেখানেই দাঁড়িয়ে যাবে। এটা ভিডিও বানিয়ে নে। মনিরুল্লাহর দম নিয়ে যাচ্ছে।
এত লম্বা ট্রাফিক।